নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ঘড়িতে সকাল এখন 10টা বাজে, তো এখন থেকে আমার আজকের ছোট্ট ব্লগ ভিডিওটি শুরু করলাম। সকালে ব্রেকফাস্টে কিছু খাইনি, জাস্ট খেয়েছি চা বিস্কিট। খালি পেটেও থাকলে প্রবলেম, তাই লিকার চা বানিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। এখন ছেলেকে নিয়ে যাচ্ছি বাজারে, আর বাজারে যাব তরমুজ নিতে। দেখতে পাচ্ছ এখন সকাল 10টা বাজে, কড়ার রোদ উঠেছে। দুপুর 2-3টের সময় শুরু হচ্ছে বৃষ্টি পড়া। সকালে রোদ, বিকেলে বৃষ্টি, প্রতিদিনের রুটিন। সকালবেলা যা যাবতীয় কাজ থাকে ঘরে, সেগুলো কমপ্লিট করেই স্নানটা আমি সেরে নিয়েছি। বাজার পাশেই তো, বাজার থেকে চলে এসেছি। এই যে বাজার থেকে 3 কিলো ওয়েটের তরমুজ লইয়া চলিয়া এসেছি। আর এখানে এই পাত্রে আছে গত রাতে ভেজানো সাবু। খুব ইচ্ছে হয়েছে সাবু মাখা খেতে, তাই বোনকে বললাম সাবু মাখা খাবো আজকে দুপুরে। ছোট্ট একটা পেট আমার, এক মুঠো খাবার খেলেই চলে যায়। তো আজকে সাবু মাখায় অ্যাড হচ্ছে খেজুর, পাকা করা চিনি, আমন্ড কুচো, কাজু কুচো, কিশমিশ কুচো, আমুল দুধ গুঁড়ো। আর যে তরমুজটা আমি বাজার থেকে নিয়ে এসেছি সেটা বোন অর্ধেক করে কেটে নিচ্ছে, আর কিছুটা দেবো পুজোতে। বাকি যে তরমুজটা আছে, মানে অর্ধেক তরমুজটা কি হবে একবার দেখো না, তোমাদেরকে কি দেখাচ্ছি আজকে। আমার আজকে ইচ্ছে হয়েছে দুপুরে সাবু মাখাই খাবো, মানে লাঞ্চে। এমন না যে বাড়িতে রান্না হয়নি, রান্না তো হয়েছে, বাট সাবু মাখা আমি খাবো। আমি বেশিটা খাবো আর বাকিরা খাবে অল্প। আর এই প্লেটে রয়েছে ঘি আর ফোড়ন দিয়ে আলু মাখানি রান্না করা। তো সাবু মাখায় আমন্ড কুচো, কাজু কুচো, কিশমিশ কুচো আর যা যা আছে বলে দিয়েছি। তার সঙ্গে অ্যাড হবে মেজো বোনের বাড়ির তৈরি প্যাড়া, আর সার্ভের জন্য তরমুজ আর পাকা আম আর আঙুর পিস পিস করে কাটা রয়েছে। আঙুরটা পিস করে কাটা নেই, তরমুজ আর পাকা আমটা পিস করে কাটা রয়েছে। তো আমার আজকে লাঞ্চের মেনু হচ্ছে সাবু মাখানি। তো এখানে রেডি হচ্ছে। বন্ধুরা ফাইনালি ইয়ামি ইয়ামি ডেলিসিয়াস আমার আজকের দুপুরের লাঞ্চের মেনু হচ্ছে এই যে সাবু মাখা ইজ রেডি। সাবু মাখা, তার সঙ্গে খাবো আলু মাখানি। তো একটা প্লেটে ফল রয়েছে, এটা ঠাকুরের পুজোর প্রসাদ। এই আধখানা তরমুজ রয়ে গেছে। বোন বলল, দিদি তুই এই তরমুজটা পুরো খেয়ে দেখাতো, তোর বন্ধুদের দেখি কেমন পারিস ইটিং চ্যালেঞ্জ করতে। বন্ধুরা আমি তরমুজ নিয়ে বসে পড়েছি। এই এত বড়টা তরমুজ আমার মেজো বোন বললো যে খেয়ে নে তুই, তো আমি খেতে পারি কিনা দেখি। এই যে মেজো বোনের চ্যালেঞ্জে করছি তরমুজ ইটিং চ্যালেঞ্জ। পুরো না, 3 কিলো ওয়েটে তরমুজ অর্ধেকটা, মানে 1.5 কিলো। OMG, কি হবে আমার। তো চলো বন্ধুরা আমি খেতে থাকি, আর তোমরা দেখতে থাকো যে আমি খেতে পারছি কি না পারছি। আমার পরিবারের নতুন কিংবা পুরনো বন্ধু, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অপুরন্ত ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু তাদেরকে বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক ডান করে দেবে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবে। আর বন্ধুরা কমেন্ট করার পাশে দেখবে কমেন্ট অপশনের পাশে চলে এসেছে হাইপ অপশন। তো হাইপ অপশনেও তোমরা ক্লিক করে দেবে। বন্ধুরা তোমরা সকলেই আমার পাশে থেকেও, সঙ্গে থেকেও, সঙ্গ ছেড়ে চলে যেও না কিন্তু। সঙ্গ ছেড়ে চলে গেলে কষ্ট ছাড়া কিছুই পাবো না। আর তোমরা সঙ্গে থাকলে তোমাদের ভালোবাসা আমাকে অনেক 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 খুশি দেবে। বন্ধুরা আমি ইটিং শো করতে গিয়ে তো তরমুজটা পুরো খেতে চলেছি, কিন্তু অবস্থা আমার কি হবে বুঝতে পারছি না। দেখাচ্ছি তরমুজের খোলাটা কতটা আমি খেয়েছি। আর এই ওয়াটারমেলনটা এতটাই জুসি আর এতটাই সুইট, অনায়াসে খেয়ে ফেললাম, কিন্তু খেয়ে যে কি হবে আমার বুঝতে পারছি না।
খেয়ে কি হবে, পাটি হবে। কাঁদবি না। বন্ধুরা, আমার মেয়ে যেমন ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, তোমরা ওর হচ্ছে চ্যানেলে গিয়ে ওকে যা বলার বলবে, আমার চ্যানেলে বলবে না। ওকে ওকে, এটা আবার বাজে কথা কি হলো? এটা ন্যাচারাল ব্যাপার। হ্যাঁ, ওয়াটারমেলন, তরমুজ খেতে খেতে আমার ঘুম পাইয়া গেল। ও মাই গড, আমি এখন টায়ার্ড ফিল করছি, হাঁপিয়ে গেলাম বন্ধুরা। প্রাণপণ দিয়ে চেষ্টা করছি এই ওয়াটারমেলনটা খেয়ে শেষ করার। চলো, এই দেখো তরমুজ থেকে কতটা জুস বেরোচ্ছে। ভেরি ভেরি সুইটি, খুব মিষ্টি। হাঁপিয়ে গেছি তরমুজ খেতে খেতে, সেই জন্য উল্টো পাল্টা ওয়ার্ড বেরিয়ে যাচ্ছে। এনাফ ইজ এনাফ, আর হচ্ছে না বন্ধুরা। ফাইনালি আমি তরমুজটা খেয়ে ফিনিশ করেছি। এখনো যদিও একটু আধটু লেগে আছে, এই দেখো, বুঝতে পারছো? অর্ধেকটা তরমুজ আমি খেয়ে ফেলেছি, এই দেখো। আর জানি না বন্ধুরা কি হবে আমার অবস্থা, বুঝতেই পারছি আমি। মেজো বোন তো তোমাদের বলেই দিল কি হবে। তো চলো, বুঝতে পারছো? অর্ধেকটা তরমুজ আমি খেয়ে ফেলেছি, এই দেখো। আজকে সারাদিন সকালে ব্রেকফাস্টে খেয়েছি চা বিস্কুট, দুপুরে লাঞ্চে খেয়েছি সাবু মাখা, তার সঙ্গে হচ্ছে আলু মাখানি। আর এখন মিষ্টির দোকানে বসে খাচ্ছি মিষ্টি। তো সোনা টিউশনে গিয়েছিল, তো ওকে টিউশন থেকে নিয়ে আসতে গিয়েছিলাম। তো নিয়ে আসার পথে মেজো বোনও প্রিয়মকে দিয়ে এলো টিউশনে। তো প্রিয়ম টিউশন পড়ছে, তো সোনার টিউশন শেষ হয়ে গেছে। তো সোনা, আমি আর হচ্ছে মেজো বোন চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকান দেখে মনে হলো যে চলো যাই আজকে একটু দোকানে বসে মিষ্টি খাই, সেই জন্য এই দোকানে বসে মিষ্টি খাচ্ছি। ও হ্যাঁ, বিকেলের কথাটা বলতে ভুলেই গেছি। বিকেলে তো খেয়েছি তরমুজ, মানে 1.5 কিলো তরমুজ খেয়েছি আমি একা, ভাবতে পারা যায়। তারপরে এখন খাচ্ছি মিষ্টি। আমার যে কি অবস্থা হবে আগামী দিন, মানে আগামী কালকে, বেঁচে থাকবো নাকি মহাকাশে যাব বুঝতে পারছি না। আগামীতে যা হবে আজ ভেবে লাভ কি, কি বলো বন্ধুরা? ঠিক বলছি তো? কালকের কথা ভেবে আজকের দিনটিকে কেন আমি খারাপ করব বলো? বলো বলো বন্ধুরা, ঠিক আমি বলছি তো। সবকিছুই মায়া বন্ধুরা, আর জীবনের নাম হচ্ছে তেজপাতা। তাই আগামী দিনের কথা ভেবে আজকের দিনটিকে আমি কোনো রকমভাবেই খারাপ করতে চাই না। আমার আজকে ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর কমেন্ট করার আগে একটা লাইক ডান করে দিও। আর বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।